হ্যালো মাই ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমার অনলাইন টিউটোরিয়াল চ্যানেলে স্বাগত। ডিয়ার স্টুডেন্টস, ওয়েলকাম টু অল অফ ইউ ইন মাই টিউটোরিয়াল চ্যানেল। স্টুডেন্টস, আজকে আমরা শুরু করব লেসন 4 মানে পার্ট 4। আজকে আমরা 4 নম্বর পার্ট শুরু করব ইংরেজি বই হইতে ফ্রম ক্লাস 1। আমরা দেখতে পাচ্ছি উপরে লেখা আছে লেসন 4। এটি হলো পৃষ্ঠা নম্বর 65। তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 65-এ মানে 6-5-65 বা 65-65-এ লেখা আছে লেসন 4 মানে পার্ট 4। লেখা আছে লুক অ্যাট দি পিকচার্স। ছবিগুলির দিকে তাকাও। লুক অ্যাট দি পিকচার্স। পিকচার্স বলতে ছবিগুলি, লুক বলতে তাকাও। লুক অ্যাট দি পিকচার্স, ছবিগুলির দিকে তাকাও। আমরা নিচে কয়েকটি ছবি আমরা দেখতে পাচ্ছি। একটি, দুইটি, তিনটি। এই পৃষ্ঠার মধ্যে আমরা তিনটি ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি রেড ভ্যান, লাল রঙের একটি ভ্যান গাড়ি চলছে, রাস্তা দিয়ে চলছে। এখানে দেখতে পাচ্ছি গাড়িটি একটি হুইসেল দিচ্ছে, ব্রুম ব্রুম করে বা প্যাপ প্যাপ এরকম করে গাড়ি, এই লাল ভ্যান গাড়িটি ব্রুম ব্রুম করে একটি হুইসেল দিচ্ছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি রাস্তা আমরা দেখতে পাচ্ছি। রাস্তার মধ্যে অনেকগুলি দাগ দেওয়া আছে, ডোরা কাটা এরকম দাগ দেওয়া আছে। জেব্রার মধ্যে একটি প্রাণী আছে, জিব্রা জঙ্গলে থাকে। জিব্রার মধ্যে যেরকম দাগ থাকে এরকম দাগ দেওয়া আছে। এরকম রাস্তাকে বলা হয় জেব্রা ক্রসিং। এই রাস্তার সামনে যখন কোনো গাড়ি আসে তখন গাড়িটি কী করে স্পিড কমিয়ে দেয় বা থেমে যায় বা খুব আস্তে আস্তে চলে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি খুব স্পিডে, খুব তাড়াতাড়ি চলছিল এই গাড়িটি, ভ্যান গাড়িটি। আর সামনে হঠাৎ দেখেছে একটি জেব্রা ক্রসিং, তখন গাড়িটি কী করেছে, ব্রেক ধরেছে। তখন দেখতে পাচ্ছি পিছনের চাকাটি পুরো উপরে উঠে গেছে। কিন্তু এরকম ঠিক নয়, যেভাবে গাড়িটি চালিয়েছে এভাবে গাড়িটি চালানো ঠিক নয়, কারণ সামনে একটি জেব্রা ক্রসিং আছে। জেব্রা ক্রসিংয়ের সামনে গাড়িটি থামানো দরকার ছিল বা খুব আস্তে আস্তে চলা দরকার ছিল। আমরা দেখে নিই তার পরের পৃষ্ঠাতে লেখা আছে এই লেসনটির নাম, এই পার্টির নাম হলো দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান। লেখা আছে দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান। দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান, একটি কুকুর এবং একটি লাল ভ্যান গাড়ি। দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান। এখানে আমরা সুন্দর ছবি দেখতে পাচ্ছি। এখানেও তিনটি ভ্যান গাড়ি দেখতে পাচ্ছি। প্রথম যে ভ্যান গাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি কুকুর একটি জাম্প দিয়ে এই গাড়িটির ভিতরে ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুইটি বাচ্চাকে, তারা রাস্তার এক পাশ হইতে আরেক পাশে যাচ্ছে, মানে রাস্তাটাকে তারা ক্রস করছে। এবং ছোটো বাচ্চাটি আমরা দেখতে পাচ্ছি হাত দেখিয়ে গাড়িটিকে বলছে থামার জন্য, মানে আমরা রাস্তা ক্রস করছি। আর বড় ছেলেটি দেখতে পাচ্ছি এদিকে ওদিকে দেখাশোনা করছে কোনো দিক থেকে গাড়ি আসছে কিনা। সুন্দর। আমরা তারপরে ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি কুকুর কী করেছে, গাড়িটি এই ভ্যান গাড়ি হইতে জাম্প দিয়ে বের হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখে নিই তারপরের পৃষ্ঠা দেখানে বলা হয়েছে অ্যাক্টিভিটিস, একটি কার্যকলাপ। এখানে একটি সুন্দর একটি গল্প আছে, আমরা এই গল্পটি পড়ব। লেখা আছে লেটস লিসেন। লিসেন বলতে শোনো বা শুনি। লেটস লিসেন, চলো শুনি, টু দি স্টোরি, গল্পটি, অফ দি ডগ, কুকুরটির, অ্যান্ড দি রেড ভ্যান, এবং লাল ভ্যান গাড়িটির। তাহলে আমরা এখন যে গল্পটি শুনবো বা পড়ব সেই গল্পটি হলো একটি কুকুর এবং লাল রঙের ভ্যান গাড়ির। এখানে বলা হয়েছে লেটস লিসেন টু দি স্টোরি অফ দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান। কি বলা হয়েছে, লেটস লিসেন টু দি স্টোরি অফ দি ডগ অ্যান্ড দি রেড ভ্যান। ওয়ান ডে, একদিন, এ স্মল ডগ, একটি ছোট্ট কুকুর, অন দি রোড, রাস্তার উপরে, ফেল্ট বলতে মানে খুব অনুভব করেছিল। FEEL হলো ফিল, অনুভব করা, আর ফেল্ট হলো অনুভব করেছিল। প্রথম ছিল ফিল থেকে হয়েছে ফেল্ট। ফিল হলো অনুভব করা আর ফেল্ট হলো অনুভব করেছিল। ভেরি হট, খুব গরম। তার মানে কি বুঝতে পেরেছি, ওয়ান ডে, একদিন, এ স্মল ডগ, একটি ছোট্ট কুকুর, অন দি রোড, রাস্তার উপরে, ফেল্ট ভেরি হট, খুব গরম অনুভব করেছিল। একদিন রাস্তার উপরে একটি ছোট কুকুর খুব গরম অনুভব করেছিল।
হি লুকড আপ, সে তাকিয়েছিল, হি লুকড আপ অ্যাট দি বিগ সান, বিগ বলতে বড়, সান বলতে সূর্য। হি লুকড আপ অ্যাট দি বিগ সান, সে বড় সূর্যের দিকে তাকিয়েছিল। হি লুকড আপ অ্যাট দি বিগ সান। ইট ওয়াজ শাইনিং ব্রাইটলি, ইট ওয়াজ শাইনিং, ইট বলতে সানকে বলা হয়েছে, মানে সূর্যকে বলা হয়েছে। ইট ওয়াজ শাইনিং, এটি কিরণ দিতেছিল। ইট ওয়াজ শাইনিং ব্রাইটলি, খুব উজ্জ্বলভাবে, মানে খুব গরম কিরণ দিচ্ছিল বা তাপ দিচ্ছিল। ইট ওয়াজ শাইনিং ব্রাইটলি। হি ওয়ান্টেড টু হ্যাভ এ লং রাইড, হি বলতে কুকুরটি, কুকুরের ছোট কুকুরটি। হি ওয়ান্টেড, সে চেয়েছিল, টু হ্যাভ এ লং রাইড, একটি লম্বা একটি ভ্রমণ করবে, বা রাইড বলতে গাড়িতে যখন আমরা চলাচল করি তখন আমরা বলি আমি রাইড করছি। তো কুকুরটিও চেয়েছিল একটা রাইড করার জন্য, মানে লম্বা একটি ভ্রমণ করার জন্য। হি ওয়ান্টেড, সে চেয়েছিল, টু হ্যাভ এ লং রাইড, একটি লম্বা ভ্রমণ করার জন্য, ইন এ ভেহিকেল, একটি ভেহিকেলের মধ্যে। ভেহিকেল বলতে যানবাহন, যানবাহনকে বলা হয় ভেহিকেল, যেমন অটো, রিক্সা, গাড়ি, বাস, টেম্পো, ভ্যান, সবগুলোকে একসঙ্গে মিলে বলা হয় ভেহিকেল। VEHICL, ভেহিকেল। ভেহিকেল মানে যানবাহন। তো কুকুরটি চেয়েছিল একটি যানবাহনের মধ্যে উঠে সে একটি লম্বা একটি ভ্রমণ করবে, মানে গাড়িতে চলবে। হি ওয়ান্টেড বাই দ্য সাইড অফ দ্য রোড, হি ওয়েটেড, WAITED, ওয়েটেড বলতে অপেক্ষা করেছিল। WAIT, ওয়েট, ওয়েট হলো অপেক্ষা করা, আর ওয়েটেড হলো অপেক্ষা করেছিল। হি ওয়েটেড বাই দ্য সাইড, সে রাস্তার পাশে অপেক্ষা করেছিল, অফ দ্য রোড, ইয়াজারলি, খুব আগ্রহ নিয়ে। ইয়াজারলি বলতে খুব আগ্রহের সহিত। ফর দি রেড ভ্যান টু কাম, যে লাল ভ্যান গাড়িটি আসার জন্য। কি বলা হয়েছে? হি ওয়েটেড বাই দ্য সাইড অফ দ্য রোড, কি বলা হয়েছে? হি ওয়েটেড বাই দ্য সাইড অফ দ্য রোড এজারলি, সে খুব আগ্রহের সহিত রাস্তার পাশে লাল ভ্যান গাড়িটির জন্য অপেক্ষা করেছিল। হি হিয়ার্ড, সে শুনেছিল, হিয়ার্ড বলতে শুনেছিল। হি হিয়ার্ড, সে শুনেছিল, এ নয়েজ, একটি শব্দ, নয়েজ বলতে শব্দ, সে একটি শব্দ শুনেছিল। অ্যান্ড এবং লুকড ব্যাক, পিছন দিকে তাকিয়েছিল, শব্দটি শুনে এই ছোট কুকুরটি পিছন দিকে তাকিয়েছিল। হি স বলতে দেখেছিল। হি সে দেখেছিল, হিজ ফ্রেন্ডস, তাহার বন্ধুদেরকে। দি ফক্স অ্যান্ড দি ওক্স, এই ছোট কুকুরটির বন্ধুকে। দি ফক্স বলতে শেয়ালটি, এবং দি ওক্স একটি গরু আসে, গরুটি। হি সে দেখেছিল, হিজ ফ্রেন্ডস, তার বন্ধুদেরকে। দি ফক্স অ্যান্ড দি অক্স, শেয়াল এবং গরুকে। দে ওয়ার ইন এ কিউ, তারা একটি লাইনে দাঁড়িয়েছিল। কিউ বলতে লাইনে, লাইনে দাঁড়ানোকে বলা হয় কিউ। দে ওয়ার ইন এ কিউ অ্যাট দি টিকিট কাউন্টার, তারা টিকিট কাউন্টারে তারা লাইনে দাঁড়িয়েছিল। আমরা যখন বাসে এক জায়গা থেকে আরেক জায়গাতে যাই, এক শহর হইতে আরেক শহরে যাই, তখন বাস স্টেশনে গিয়ে আমাদেরকে একটি কাউন্টারে গিয়ে টিকিট কিনতে হয়, বা একটি রুম আছে, সেই রুমটিকে বলা হয়েছে কাউন্টার। তো সেই কাউন্টারে টিকিট বিক্রি হয়, সেই কাউন্টারে তার বন্ধুরা একটি লাইন ধরে দাঁড়িয়েছিল, কুকুরটির বন্ধুরা, শিয়াল এবং গরু। দে ওয়ার ইন এ কিউ, তারা একটি লাইনে দাঁড়িয়েছিল। এট দি টিকিট কাউন্টারে। হি ওয়ান্টেড, সে চেয়েছিল, টু সে, হি বলতে কুকুর, ছোট কুকুরটি। হি ওয়ান্টেড টু সে বলতে চেয়েছিল, ওয়ান্টেড বলতে চেয়েছিল, সে বলতে। হি ওয়ান্টেড টু সে বলতে চেয়েছিল, গুড মর্নিং টু দেম বলতে তার বন্ধুদেরকে। সে তার বন্ধুদেরকে বলতে চেয়েছিল গুড মর্নিং বা সুপ্রভাত। বাট কিন্তু, জাস্ট দেন, তখনই, জাস্ট দেন বলতে তখনই বা একটু পরে, দি রেড ভ্যান কেম, এই লাল ভ্যান গাড়িটি এসেছিল। কেম বলতে এসেছিল। ব্রুম ব্রুম ব্রুম, ব্রুম ব্রুম শব্দ করে এসেছিল। কিভাবে শব্দ করেছিল? ব্রুম ব্রুম ব্রুম। দি ডগ সিগনালড, বলতে হাত দিয়ে কুকুরটি থামানোর জন্য কিছু একটি বলেছে ভ্যান গাড়িটিকে। তো এটাকে বলা হচ্ছে সিগনাল। দি ডগ সিগনালড, কুকুরে কি করেছিল? সিগন্যাল দিয়েছিল, মানে সংকেত দিয়েছিল।
দি ভ্যান স্টপড, এই ভ্যান গাড়িটি থেমেছিল। দি ভ্যান স্টপড। দি ডগ জাম্পড ইনটু দি ভ্যান, দি ডগ বলতে কুকুরটি, জাম্পড ইনটু দি ভ্যান, এই ভ্যান গাড়ির ভিতরে জাম্প দিয়ে প্রবেশ করেছিল। দি ডগ জাম্পড ইনটু দি ভ্যান, জাম্প দিয়ে এই ভ্যান গাড়ির ভিতরে প্রবেশ করেছিল। আমরা একটু আগে ছবি দেখেছিলাম। তারপর দি ভ্যান, ভ্যান গাড়িটি টুক হিম বলতে কুকুরটিকে নিয়েছিল বা লয়েছিল, ফর এ লং রাইড, একটি লম্বা ভ্রমণ করার জন্য এই কুকুরটিকে ভ্যান গাড়িটি লয়েছিল বা নিয়েছিল। আমরা দেখে নিই তারপরে কি আছে। দেয়ার ওয়াজ এ কোল্ড উইন্ড, ঠান্ডা বাতাস, দেয়ার ওয়াজ এ কোল্ড উইন্ড ব্লোয়িং থ্রু দি উইন্ডো, উইন্ডো বলতে জানালা, ব্লোয়িং বলতে প্রবাহিত হয়েছিল। দেয়ার ওয়াজ এ কোল্ড উইন্ড ব্লোয়িং থ্রু দ্য উইন্ডো, এই জানালার মধ্যে গাড়িটি যখন চলছিল এই জানালা দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করেছিল, একথা বলা হয়েছে। দেয়ার ওয়াজ কোল্ড উইন্ড ব্লোয়িং থ্রু দি উইন্ডো, জানালা দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়েছিল বা বয়েছিল। দি ডগ এনজয়েড, খুব কুকুরটি এনজয়েড করেছিল বলতে খুব আনন্দ করেছিল। দি ডগ এনজয়েড দি রাইড, এই ভ্রমণটি, এই গাড়ি চলাটি খুব আনন্দ করেছিল। দি ডগ এনজয়েড দি রাইড ভেরি মাচ, খুব আনন্দ অনুভব করেছিল। হি ফেল্ট, সে অনুভব করেছিল। ভেরি হ্যাপি, সে খুব আনন্দ অনুভব করেছিল, মজা অনুভব করেছিল। হি ফেল্ট ভেরি হ্যাপি। হি থ্যাঙ্কড দি ভ্যান, থ্যাঙ্কড বলতে ধন্যবাদ দিয়েছিল। হি বলতে এই ছোট কুকুরটি, হি থ্যাঙ্কড দি ভ্যান, সে ভ্যান গাড়িটিকে ধন্যবাদ দিয়েছিল ফর দ্য রাইড, তাকে এভাবে চালানোর জন্য, ভ্রমণ করার জন্য। তাহলে ছাত্ররা আমি আর একবার রিডিং পড়েছি, তোমরা আমার সঙ্গে রিডিং পড়ার চেষ্টা করবে, তোমাদেরকে সুন্দর করে রিডিং পড়ার চেষ্টা করতে হবে। ওয়ান ডে এ স্মল ডগ অন দি রোড ফেল্ট ভেরি হট, he looked up at the big sun. It was shining brightly. He wanted to have a long ride in a vehicle. He waited by the side of the road eagerly for the red van to come. He heard a noise and looked back. He saw his friends, the fox and the ox. They were in a queue at the ticket counter. He wanted to say good morning to them, but just then the red van came. Broom, broom, broom. The dog signaled. The van stopped. The dog jumped into the van. The van took him for a long ride. There was a cold wind blowing through the window. The dog enjoyed the ride very much. He felt very happy. He thanked the van for the ride. তোমরা সুন্দর করে এভাবে রিডিং পড়বে এবং ভিডিওটি এক দুইবার সুন্দর করে শুনবে। এবং নিচে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে নাও, এখন। আন্ডারলাইন দ্য ওয়ার্ডস, কতগুলি শব্দের নিচে আমরা দাগ দেব। শব্দটির নিচে এভাবে দাগ দেওয়াকে বলা হয় আন্ডারলাইন। নাও আন্ডারলাইন দ্য ওয়ার্ডস ইন দি স্টোরি, গল্পটি হইতে দ্যাট বিগিনস উইথ দ্য লেটার এস, যে শব্দগুলি বা যে ওয়ার্ডগুলি এস দিয়ে শুরু হয়েছে। দেন সার্কুল দি ওয়ার্ডস, তারপর আমরা আবার সার্কুল করব, মানে গুল করব। সার্কুল দি ওয়ার্ডস, কতগুলি শব্দকে আমরা গুল করব। দ্যাট স্টার্টস উইথ দ্য লেটার ভি, যে শব্দগুলি ভি দিয়ে শুরু হয়েছে। তোমরা দেখে নেও আমি এখানে গুল করেছি, ভি একটি গুল করেছি। VERY, এই শব্দটিকে VERY, এটি হলো একটি শব্দ, এটিকে আমি গুল করেছি কারণ এই শব্দটি ভি দিয়ে শুরু হয়েছে। এখানে একটি ভ্যান, VAN, ভ্যান, ভ্যানকে আমি গুল করেছি পেন্সিল দিয়ে কারণ ভি দিয়ে শুরু হয়েছে। আমাদেরকে বলা হয়েছে সার্কুল দেওয়ার জন্য, যে শব্দগুলি ভি দিয়ে শুরু হবে এগুলোকে সার্কুল দেওয়ার জন্য। আর এখানে দেখেন একটা শব্দ আছে সিগন্যাল, SIGNALLED, সিগন্যালের নিচে আমি টান দিয়েছি, নিচে টান দেওয়াকে বলা হয় আন্ডারলাইন। আমাদেরকে বলা হয়েছিল যে শব্দগুলি এস দিয়ে শুরু হয়েছে এই শব্দগুলির নিচে
দাগ দেওয়ার জন্য, এটাকে বলা হয় আন্ডারলাইন। তাই যে শব্দগুলি এস দিয়ে শুরু হয়েছে আমি আন্ডারলাইন দিয়েছি। তোমরা ভালো করে লক্ষ্য করো প্রথম থেকে। এখানে আমি এটিকে আন্ডারলাইন দিয়েছি, এস দিয়ে শুরু হয়েছে। এখানে এটিকে আন্ডারলাইন দিয়েছি সান। এখানে একটি সার্কেল দিয়েছি, কতগুলোকে আমি সার্কেল দিয়েছি আর কতগুলোকে আমি আন্ডারলাইন দিয়েছি। যেগুলো এস দিয়ে শুরু হয়েছে এগুলোকে আমি সার্কেল দিয়েছি, আর যেগুলো ভি দিয়ে শুরু হয়েছে এগুলোকে আমি এভাবে সার্কেল দিয়েছি। আর কতগুলিকে কী করেছি, আন্ডারলাইন দিয়েছি, এভাবে টান দিয়েছি নিচে, এগুলোকে বলা হয় আন্ডারলাইন। তোমরাও সুন্দর করে তোমাদের বইয়ের মধ্যে তোমরা এভাবে এই আন্ডারলাইন এবং সার্কেল দিয়ে দেবে। তারপর নিচে আজকে শেষ হয়ে যাবে। এখানে এখানে বলা হচ্ছে লেটস রিড, চলো পড়ি। আমরা সবাই পড়বো। আমরা গল্পের মধ্যে পড়েছিলাম, এখানে আমরা দেখেছিলাম এই যে এখানে এরা লাইন ধরে দাঁড়িয়েছে, এটি হলো ফক্স। ফক্সের পিছনে কি আছে, অক্স আছে। এই ফক্স এবং অক্স হলো ছোটো কুকুরটির বন্ধু। তারা এখানে ওই একটি এই গড় হইতে একজন মানুষ তাকে এখানে টিকিট বিক্রি করে, এখানে তারা টিকিট কিনবে, তারাও হয়তো গাড়িতে কোনো জায়গায় যাবে। আমরা এখানে আছে এ ডগ। এ ডগ বলতে একটি কুকুর। এ স্মল ডগ, স্মল বলতে ছোট। এ স্মল ডগ একটি ছোট কুকুর। এ স্মল ডগ অন দি রোড, একটি ছোট কুকুর রাস্তার ওপর বা রাস্তার মধ্যে। এ স্মল ডগ অন দি রোড, রাস্তায় একটি ছোট কুকুর। এ স্মল ডগ অন দি রোড ফেল্ট, অনুভব করেছিল, ভেরি হট, খুব গরম। কি বলা হচ্ছে, এ স্মল ডগ অন দি রোড ফেল্ট ভেরি হট, একটি ছোট কুকুর রাস্তায় খুব গরম অনুভব করেছিল। আরেকবার পড়ছি, এ ডগ একটি কুকুর। এ স্মল ডগ একটি ছোট কুকুর। এ স্মল ডগ অন দি রোড, একটি ছোট কুকুর রাস্তায় বা রাস্তায় একটি ছোট কুকুর। এ স্মল ডগ অন দি রোড ফেল্ট ভেরি হট, রাস্তায় একটি ছোট কুকুর। ফেল্ট বলতে অনুভব করেছিল, ভেরি হট খুব গরম। রাস্তায় একটি ছোট কুকুর খুব গরম অনুভব করেছিল। তারপর নিচে কি বলা হয়েছে, নিচে বলা হয়েছে সে বলো অ্যাজ ফাস্ট অ্যাজ ইউ ক্যান, যতটুকু তাড়াতাড়ি তুমি পারো। সে বলো অ্যাজ ফাস্ট অ্যাজ ইউ ক্যান, যতটুকু তাড়াতাড়ি তুমি পারবে বলো। আমরা বলার চেষ্টা করি, এ রেড ভ্যান, এ ব্লু ভ্যান, এ ব্ল্যাক ভ্যান অন দি রোড। কি বলা হয়েছে, এ রেড ভ্যান একটি লাল ভ্যান গাড়ি। এ ব্লু ভ্যান একটি ব্লু রঙের ভ্যান গাড়ি। এ ব্ল্যাক ভ্যান একটি কালো ভ্যান গাড়ি অন দ্য রোড, রাস্তায়। তাড়াতাড়ি পড়বো, এ রেড ভ্যান, এ ব্লু ভ্যান, এ ব্ল্যাক ভ্যান অন দি রোড। এ রেড ভ্যান, এ ব্লু ভ্যান, এ ব্ল্যাক ভ্যান অন দি রোড। এ রেড ভ্যান, এ ব্লু ভ্যান, এ ব্ল্যাক ভ্যান অন দ্য রোড। তাহলে ছাত্ররা আজকে আমরা এখানে শেষ করে দিচ্ছি। আজকে যেগুলি বলা হচ্ছে তোমরা আজকের কাজ আজকে করে নেবে। ধন্যবাদ সবাইকে।